হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছ বক্সের মধ্যে অনেকগুলো টয় ভেহিকলস আছে। তো আজ আমি তোমাদের টয় রিভিউ করাবো, তো এদের সম্পর্কে জানবো অ্যান্ড কি কি টয়স আছে সেগুলো বক্স থেকে বার করব। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কি আছে। তো প্রথমে যে টয়সটা নিয়ে নেব, দেখো বন্ধুরা এখানে একটা হাতে চলে এসছে পিঙ্ক কালারের হোন্ডা স্কুটি। তো হোন্ডা সাইকেলই বলা যায়, হোন্ডা স্কুটি সাইকেল যেগুলো উঠেছে সেটাই। তো চলো এটাকে রেখে দিলাম, খুব নাইস একটা স্কুটি। তো নেক্সট যেটা নিয়ে নিচ্ছি, হাতে উঠে এসছে একটা স্কুল বাস, দেখতেই পাচ্ছ অসাধারণ পিঙ্ক অ্যান্ড ব্লু কালারের 4 হুইলসের স্কুল বাস। আর অনেকগুলো সিট আছে, গায়ে কত নাইস নাইস স্টিকার বসানো বন্ধুরা, দেখতেই পাচ্ছ। তো চলো এটাকেও রেখে দিলাম। তো এবারে নিয়ে নিচ্ছি একটা খুব সুন্দর 4 হুইলসের গ্রিন কালারের মধ্যে স্পোর্টস কার, অসাধারণ স্পোর্টস রেসিং কার, অসাধারণ দেখতে, খুবই নাইস একটা। তো এটাকেও রেখে দিলাম। এবারে নিয়ে নিচ্ছি দেখো একটা খুব মিনি সাইজের ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে তৈরি সিএনজি অটোরিকশা, খুবই সুন্দর আর খুবই কিন্তু কিউট একটা সিএনজি অটোরিকশা। তো এটাকেও রেখে দিলাম। ওয়াও, এবারে হাতে উঠে এসছে ক্রোকোডাইল। তো দেখতেই পাচ্ছ ব্লু কালারের ক্রোকোডাইল, অসম্ভব সুন্দর, একদম মনে হচ্ছে রিয়েল, কিন্তু না বন্ধুরা, এটা কিন্তু একটা প্লাস্টিক মেটেরিয়াল। তো চলো রেখে দিই এটাকেও। তো তারপরে হাতে উঠে এসছে যে টয়সটা, ওয়াও ভেরি বিগ সাইজ একটা অয়েল ট্যাঙ্কার। তো 6 হুইলসের বিগ সাইজের একটা অয়েল ট্যাঙ্কার, দেখতেই পাচ্ছ বন্ধুরা, পিঙ্ক অ্যান্ড অরেঞ্জের কম্বিনেশনে তৈরি, অসাধারণ। তো এটাকেও রেখে দেব। তো এবারে দেখো গোটা কতক টয়স পড়ে আছে। তো খুব পুচকো একটা মিনি টয়েস আমার হাতে উঠে এসছে। তো এটা একটা স্পোর্টস কারই দেখা যায়, প্রো 4, দেখো লেখা আছে প্রো 4 NSR প্রো 4 সুপার 44। তো এটাও একটা স্পিড কার 4 হুইলসের, খুব মিনি সাইজের একটা প্লাস্টিক মেটেরিয়ালের। তো চলো এটাকেও রেখে দিই, এটা কিন্তু আমার খুবই ফেভারিট একটা টয়স। এবারে যে টয়সটা নিয়ে নিচ্ছি সেটা দেখো, একটা মিনি ড্রাম ট্রাক, অসাধারণ সুন্দর একটা মিনি ড্রাম ট্রাক 4 হুইলসের। তো এটাকেও রেখে দেব। তো এবারে যে টয়সটা নিয়ে নেব সেটা দেখো, এটা একটা হেলিকপ্টার, অসাধারণ দেখতে একটা হেলিকপ্টার, খুবই মিনি সাইজের হেলিকপ্টার। এটাও কিন্তু আমার ভীষণই ফেভারিট। মিনি মিনি টয়স দেখবে সকলেরই কিন্তু খুব ভালো লাগে। তো দেখো এটা একটা ডিগার বা বুলডোজার, যেটাই বলো না কেন, খুব সুন্দর একটা ইয়েলো অ্যান্ড ব্ল্যাকের কম্বিনেশনে 4 হুইলসের ডিগার। তো রেখে দিলাম এটাকেও। তো এটা দেখো একটা স্নো ফ্লোর, ব্লু অ্যান্ড ব্ল্যাক কালারের, খুব সুন্দর আর হেভি প্লাস্টিক কোয়ালিটি, অসাধারণ এটা। আর হচ্ছে খুবই মানে কিউট একটা টয়স এটা বলতে পারো। তো এটাকেও রেখে দিলাম। তো এবারে নিয়ে নিচ্ছি যেটা, সেটা একটা দেখো স্পিড বাইক। তো এটা স্পিড স্পাইডারম্যান বাইক, ইয়েলো কালারের মধ্যে, দেখো অসাধারণ দেখতে কিন্তু বন্ধুরা। তো এটাকেও রেখে দেব। তো এবারে আর 3টে চয়েস পড়ে আছে, তার মধ্যে নিয়ে নিলাম এটা। তো দেখতে পাচ্ছ এটা ব্লু অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে একটা স্পোর্টস কার, দেখো খুবই কিউট একটা স্পোর্টস কার। তো এটাকেও রেখে দিলাম। তো এবারে নিয়ে নিচ্ছি দেখো বন্ধুরা, এটা একটা কনস্ট্রাকশন ট্রাক, খুবই সুন্দর, অরেঞ্জ অ্যান্ড ব্ল্যাক এর কম্বিনেশনে তৈরি, অসাধারণ একটা মিনি সাইজের কনস্ট্রাকশন ট্রাক। এটা হচ্ছে আমাদের শেষ বিকেল। তো এটা দেখতে পাচ্ছ বন্ধুরা 3 হুইলসের একটা খুব সুন্দর সিএনজি অটোরিকশা, ইয়েলো অ্যান্ড গ্রিনের মধ্যে, খুবই কিউট। দেখো সামনে একটা লোকও বসে আছে, ড্রাইভার। তো এই আমাদের শেষ বিকেল। তো দেখো টয়েসগুলো এখানে আমরা জমা করেছি। তো কেমন লাগলো ভিডিওটা কিন্তু জানাতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটু লাইক করে দিও।
আর এইভাবেই পাশে থেকো, সঙ্গে থেকো, যেভাবে ভিডিওগুলোকে ভালোবাসছো দেখছো সেইভাবে কিন্তু দেখো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। টাটা, বাই বাই, কিপ সাবস্ক্রাইবিং অ্যান্ড লাইক। তো এইভাবেই ভালোবেসে যেও অ্যান্ড ভালোবাসা দিতে থেকো। তো আজ তাহলে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।